হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে দেখতে পাচ্ছ আজকে ফুচকা চ্যালেঞ্জ হবে। এখানে ফুচকা রয়েছে 30টা, এখানেও রয়েছে 30টা, আর এটাতে জল রয়েছে। আমরা সেই রকম প্রস্তুতি ছিলাম না যে কাঁচের জিনিস নিয়ে এবার বসবো যাতে তোমাদেরকে জলটা দেখানো যাবে, কিন্তু সেরকম প্রস্তুতি ছিল না, সেই জন্য এরকম ধরনের ইয়েতেই জল নিয়েছি। আর এই দেখো এটাতে জল রয়েছে, দেখতে পেয়েছো। আর হচ্ছে এই বাটিটা নিয়েছি যাতে তুলে তুলে খেতে পারি। আর এরও এখানে জল রয়েছে, ওর আলাদা করে জল রয়েছে। কোথায় রয়েছে দেখা, ওর এটাতে জল রয়েছে, ঠিক আছে। আর আমাদের এটা রয়েছে, এটা আলু মাখা রয়েছে। তো যে হারবে তাকে এই কাঁচা লঙ্কাটা খেতে হবে, আর কিছুই না। আমার তো খুবই ভয় লাগছে। বল, তোর কথা বল, তুই কি বলবি? আমার তো খুবই ভয় লাগছে লঙ্কাটা দেখে। যাই হোক, এখন যে হারবে তাকে লঙ্কাটা খেতে হবে। আর ফুচকার সাইজগুলো দেখেই বুঝতে পারছো কত বড় বড়। তো এবারে স্টার্ট করা যাক। এর ভিতরে আগে পুরগুলো ভরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। স্টার্ট করি। এইখানে পুরের মধ্যে সব বাদাম ভাজা, তারপর কি যেন বলে, ধনা পাতা, তারপর লঙ্কা, সবকিছু, ধনা পাতা, আমার এটা উচ্চারণ ঠিকঠাক হয় না, তো সবকিছুই ভরা রয়েছে। তো আগে এগুলো ভরে নিই তাড়াতাড়ি করে। তো ফ্রেন্ড, আমাদের এই চ্যানেলটাতে এরকম চ্যালেঞ্জিং ভিডিও আসতেই থাকবে। তোমাদের যদি কিছু সাজেশন থাকে যে এই চ্যালেঞ্জটা করলে ভালো হবে না হবে, সেগুলো আমাকে কমেন্টে জানিয়ে, তাহলে সেই রকম ভিডিও আমরা আনার চেষ্টা করব। তো ফ্রেন্ড, আমরা স্টার্ট করছি। ফুচকার ভিতরে পুরগুলো ঢুকিয়ে নিয়েছি, এরপর আমরা খেতে যাচ্ছি। তো স্টার্ট করি। রেডি? ওকে, 1 2 3 স্টার্ট। ফার্স্ট টাইম আমি এটা তো জলদি ফুচকা খাচ্ছি। ভালো লাগছে, ভালো লাগছে। তোমার টক হয়ে তোর একটা বলা নেই। আমার লঙ্কাটা খেতেই হবে। যত জলদি প্রথম খাচ্ছে তাদের এখানে শাস্তি পেয়ে গেলি।
কিন্তু আমি আর পাচ্ছি না, আমার এরকম করে দিয়ে যায়। তাহলে হাত স্বীকার করে নে। আমি শুকনো খাচ্ছি, শুকনো খা যাচ্ছে। পারবো না। দুটো তিনটা করে না তো আচ্ছা, এটা কেমন ঝাল হবে আমি বুঝতে পারছি না। উপরে তালুতে রান্না ভিজা গেছে, জল দেন তো দেখতেই পাচ্ছ পুরো প্লেট পরিষ্কার। মনে হচ্ছে তেঁতুল জলের ইয়েটাও ধরে চলছিল। তো ফ্রেন্ড আমার খাওয়া কমপ্লিট। এই দেখো, ওকে ওর এখনো 1 2 3 4 5 6 7 8, দেখো ওর এখনো 8টা বাকি আছে। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তেঁতুল জলটা খাবো না, কারণ তেঁতুল জলটা একটু টক হয়েছে, তো বেশি খাবো না। তো যেটা খেয়েছি ভালোই টক হয়েছে। যেটা খেয়েছি সেটাই এনাফ। যেহেতু পানিশমেন্ট আছে তোমরা জানো, আমরা এগুলো সব নামিয়ে পরে পানিশমেন্ট নিয়ে পরে আসছি, তো তোমরা দেখতে থাকো ততক্ষণ ভিডিওটা। তো ফ্রেন্ড ও 8টা খেতে পারেনি, তো তাহলে পানিশমেন্ট ওর জন্য রয়েছে এই যে কাঁচা লঙ্কাটা, ওকে খেতেই হবে। তো দেখি কি বলে, বল কেমন লাগলো ফুচকা খেয়ে? ভালোই লাগছিল, তারপরে আচ্ছা ঠিক আছে, গেছে, বুঝতেই পারছো এটা কেমন ঝাল হবে। যাই হোক 1 কামড় তো দিতেই হবে, 1 কামড় দে, ছোট করে হলেও দে ভাই, কারণ শাস্তির জন্য চ্যালেঞ্জিং ভিডিও রেখেছি ওই জন্যই। ছোট করে হলেও 1 কামড় দে, যে বাকিটা গললি চলে যাবি। তো দেখতেই পাচ্ছ, তোমরা কমেন্টে জানিও পরে কি হবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও তোমাদের। আর তোমাদের যদি সাজেশনে কোনো ভিডিও থাকে, কোনো চ্যালেঞ্জিং ভিডিও বলো বা কিছু যদি তোমাদের মধ্যে জানা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা সেটা করার চেষ্টা করবো। পরে হারানোর চেষ্টা করতে হবে, আমাকে হারানোর চেষ্টা করবে। আচ্ছা পরে নেক্সট টাইম তুই আমাকে হারাবি না। এই কিছু শোনোনি তোমরা। যাই হোক ঠিক আছে, নে ফেলে দে নয়তো তোর হয়ে যাবে অবস্থা খারাপ। ঠিক আছে হাতে দিনে। যাই হোক ও অনেকটা কামড়িয়েছে, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ও কামড়িয়েছে। আর ওর কথা বলার আর ইয়ে নেই, ওর এরপর হয়ে গেছে অবস্থা কাহিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে জানিও যে নেক্সট ভিডিও কি নিয়ে করবো। ওকে, বাই বাই।